মামা আমাকে ছেড়ে তুমি যাও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না মা, আমি তোমার সাথে যাবো মা, আমাকে তুমি নিয়ে চলো। এই ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি ছাড়ো তো, ওর মাকে বিয়ে করেছি বলে কি ওরও দায়িত্ব নিতে হবে নাকি? ছাড়ো গাড়ি। মা আমাকে নিয়ে চলো, মা আমাকে নিয়ে চলো, আমি রাতে কার কাছে ঘুমাবো মা, আমাকে একা রেখে চলে গেল, এখন আমি কার কাছে থাকবো? এই কাঁদছিস কেন? সব সময় কাঁদলে হয়ে যাবে, চুপ। নানি আমি মার কাছে যাব, আমাকে মার কাছে রেখে আসো, আমি মাকে ছাড়া একা থাকতে পারবো না। মাকে ছাড়া থাকতে পারবো না, এ আপত্তা লেগে তোমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। এই আপত্তা যদি না থাকতো তাহলে আমার মেয়ের কত ভালো জায়গায় বিয়ে হতো। কি হইলো চাচি, বাচ্চা ছেলে লেখে এইভাবে বলছেন কেন? ওর মার বিয়ে হয়ে গেল, ও তো কান্নাকাটি করবে, একটু চুপ হবেন, বকা ঝকা করছেন কেন? আর বলো না বাপ, এই আপত্তা খেলি যত জ্বালা হয়েছে আমাদের। কেন চাচি, কি হয়েছে? শুনবা তাহলে শুনো। তুমি কোন মুখলে আমার বাড়িতে এসছো? তোমার লজ্জা লাগে না এই বাড়িতে আসতে? বেড়াও আমার বাড়ি থেকে। আব্বা আমি যা ভুল করেছি করেছি, এরকম ভুল আমি আর জীবনেও করব না। আপনার পা ধরছি, এবারকার মতো আমাকে শবনমকে দেন। তোমার ওই ভুলনে আমি আর ভুল চিনি। প্রতিবার তুমি আমার মেয়ের উপরে অত্যাচার করবা, আর আমার মেয়ে চলে আসবে, আর তুমি বারবার লিতে আসবা। আমার মেয়েকে ঘরে পুষবো তাও ভালো, তাও তোমার মতন ছেলের হাতে তুলে দিব না। মা আপনার মেয়ের পেটে যে আমার বাচ্চা আছে, ওইটি তো কাল হয়ে দাঁড়িয়েছে। বাচ্চা যদি না থাকতো না, কবেই তোমার কাছ থেকে ছাড়িলি, অন্য জায়গায় বিয়ে দিতে তো। মা আপনি বিশ্বাস করেন আমি শবনমকে খুব ভালোবাসি, আমি তো স্বীকার করছি আমার ভুল হয়েছে। মা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, এবারকার মতন শবনমকে দেন, আমি শবনমের উপর কোনো অশান্তি করবো না, শবনমকে আমি খুব সুখে রাখবো, শবনম যা বলবে আমি তাই শুনি চলবো। শুনো এবারকার মতো দিচ্ছি, এরপরে যদি আমার মেয়ের উপর কোনো অশান্তি করেছো তাহলে তোমার কপালে কষ্ট আছে। শুনো জামাই কথাটা জানি, এই কান্দি শুনি, এই কান্দি বের করে দিও না, কথাটা জানে মাথায় থাকে, কই রে বুড়ি বাইরে আয়। যা মা যা, এবারকার মতো যা। ঠিক আছে আব্বা। মা যাইও, আব্বা বেড়াতে যাইও। তাড়াতাড়ি আসবা, তুমি আসলে আমি রান্না করব। আমি বউ পাগলাই আমি বিবির গোলাম, আমি বউ পাগলাই আমি বিবির গোলাম, যতই লোকে বলুক হাই,
বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড়ই সুখে আছি তাই সুখে আছি ভাই। আমি বউ পাগলাই আমি বিবির গোলাম, আমি বউ পাগলাই আমি বিবির গোলাম। কিরে ভাই, তুই তো খুব রসে আছিস মনে হয়েছে, শোন শোন এদিকে আয়। বল কি বলছিস? তুই তো একবার সাধু হয়ে গেলি, তুই কি নেশা টেশা ছেড়ে দিলি নাকি? চ আজকে একটু একসাথে বসি। না রে, ওইসব ছেড়ে দিছি, ওইসব আর খাবো না। ওইসব খাইলে বউ খেঁচা বেচা করে, বাড়িতে ঝামেলা হয়। একটু খালে তোর বউ বুঝতে পারবে নাকি? আয় আমরা কিনলে এসছি, সবাই মিলে একসাথে বসি খাবো। দিলি তো প্রতিজ্ঞাটা ভেঙি, চ আজকে একটু খাই। মদ খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? কিরে তোর তো দেখছি মদ খেয়ে বিরাট নেশা হয়ে গেছে, একবারে আনন্দে গান করছিস। নেশা হবে না, তুই যা প্যাক বানাতে পারিস খেলেই নেশা হয়ে যায়। আরে ও কি প্যাক বানায়, আমি যখন বাড়িতে মাল খাই আমার বউ আমাকে প্যাক বানিয়ে দেয়। কি প্যাক বানায় রে ভাই, আমার খাওয়ার সাথে সাথে নেশা হয়ে যায়। মাল খাওয়ার সাথে সাথে মনে হয় আমি জানে স্বর্গে আছি। শালা তোদের বই ভালো রে, তোদেরকে প্যাক বানিয়ে দেয়, বউকে সঙ্গে করি মদ খাস। শালা যত হয়েছে আমার বউ, মদের গন্ধ শুনলেই অমনি বাপের বাড়ি চলে যায়। পালাবে না কেনে, তোর বউ মালটা ভালো যে মদের গন্ধ শুনলে তো পালাবে। এই শালা, তুই আমার বউকে মাল বলছিস, আমার বউর দিকে নজর দিছিস, তোকে আজ আমি মেরেই ফেলবো। তুই আমাকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? আয় শালা, তোর আজ কত দম দেখছি। এই শালারা, আমাদের নিজেদের ভিতর মারামারি করলে হবে? আমরা সব ভাই ভাই, ছাড়, চ সবাই বাড়ি যাই, আবার কাল এসে আসরে বসতে হবে। বাজারটা করলে বাড়ি যাই, ও আবার রান্না করার লাগি বাড়িতে বসি আছে। বাজার কি গো, তোমার গাধি গন্ধ বেরেছে কেনে? তুমি আবার মদ খেয়েছো? না না, আমি মদ খাইনি তো, তোমাকে ছুই বলছি আমি মদ খাইনি। না তুমি মিথ্যে কথা বলছো, তুমি মদ খেয়েছো, তোমার গাধি ভকভকের গন্ধ বেরেছে। তোমার পা ধরে বলছে আমি মদ খাইনি, দেখো কান ধরে বলছে আমি মদ খাইনি। তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি মদ খেয়েছো, আবার তোমার গাধি ভকভকের গন্ধ বেরেছে, আর তুমি বলছো মদ খাইনি। এই শালি, খেয়েছি তো তোর বাপের কি রে? আমি আমার টাকা খেয়েছি, তোর বাপের টাকা খেয়েছি নাকি? ও তুমি মদ গিলে আসবা, আবার আমার সঙ্গে ঝামেলাও করবা। তুই আমার মুখে মুখে কথা বলছিস, তোর এত বড় সাহস, তোর কিছু বলেছি রে?
এই তাড়াতাড়ি ভাত রান, আমি ঘুরে আসি, গরম গরম ভাত খাবো। আমার কপালে জীবনও সুখ হবে না, শুধু এই বাচ্চাটার লেগে আমার আজ এই হাল। যদি এই বাচ্চাটা না থাকতো তাহলে আমি ওকে কবে ছেড়ে দিয়ে চলে যাইতাম। আর বাপের বাড়ি বা কবার যাবো, যখনই ঝামেলা হয় তখনই বাপের বাড়ি চলে যাই। আর যাবো না, দেখি ও কতদিন না শুধরায়। কি হলো বৌমা, কি হলো, তুই কাঁদছিস কেন? কাঁদবো না তো কি করবো, আমার সুখের কপাল না। আমি যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে আমার চোখের পানি শুকায় না। আর বাপ ছিল খান কি, ও ছেলে তো খান কি হবে? তোরই তো দোষ, তোর বাপ মা বিয়ে দিতে চাইছিল না, তুই তো জোর করে বিয়ে করেছিস। তুই তো রূপ দেখে ভুলে গেছিলি, শুধু রূপ দেখলে হয় না, গুণ থাকারও দরকার আছে। হ্যাঁ চাচি, সেদিন যদি আব্বা মার কথা শুনতু। শবনম, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা উপহার আছে। এবার চোখ খুলো, এই নাও তোমার গিফট। এটা তো একটা লকেট। আরে লকেটের মধ্যেই মজা আছে, আগে তুমি লকেটটা খুলে তো দেখো। ওয়াও কি সুন্দর, লাভের মধ্যে তোমার আর আমার ফটো সেট করা। এই জন্য তো তোমাকে দিলাম, তুমি বাড়িতে থাকলে তোমার জন্য মনে হয় আমি তোমার কাছেই আছি। গরমে গলা শুকিয়ে গেছে, দোকান থেকে ঠান্ডা কিনে আনো না। ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি কিনে আনছি। এই নাও শবনম, ঠান্ডা খাও। শবনম, আমাদের তো আসা অনেকক্ষণ হয়ে গেল, চলো আমরা বাড়ি যাই। ঠিক আছে চলো। কি গো শবনম, তুমি এভাবে মন খারাপ করে আছো কেন? কি হলো, কথা বলছো না যে? কি আর বলবো বলো, বাড়ি থেকে তোমার আর আমার সম্পর্ক মেনে নিচ্ছে না, আমার অন্য জায়গায় বিয়ে দেব বলছে। আমাদের এতদিনের সম্পর্ক, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি কিছু একটা করো প্লিজ, তুমি কিছু একটা করো। আরে তুমি চিন্তা করছো কেন, তোমার আব্বা মেনে নেবে না তো কি হবে? আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, তবুও তোমাকে আমি পেতে চাই, আমাদের ভালোবাসা ব্যর্থ হতে দেব না। সে তো সবই ঠিক আছে, কিন্তু তুমি যে বেকার, তুমি একটা কাজের খোঁজ করো, না হলে আমরা বিয়ে করে আমাকে কি খাওয়াবে? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, তুমি এখন বাড়ি যাও। ঠিক আছে। আরে শবনম ওই মদঘরে ছেলের সঙ্গে প্রেম করছে, আজ বাড়ি যাক, ওকে দেখাচ্ছি মজা। আর ও কি ভেবেছে, ওর সঙ্গে বিয়ে দেব? কোনোদিনও না। শোন, আমি তোর বাপ, আমি যা বলবো তাই শুনি তোকে চলতে হবে। আমি যেখানে বিয়ে দিব সেখানে তোকে বিয়ে করতে হবে, ওই মাতালে ছেলের সঙ্গে বিয়ে দিব না। আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না।
দেখিছো তোমার মেয়ের কথা দেখিছো, ওকে পড়াশোনা করি ভুল করেছি। তোমাকে তো আগেই বলেছিলাম জি আর বি দি দাও, ওরা তে কার সাথে কথা বলে। তখন তুমি বুইল্লা ছেলে মানুষ বি দিব না, বান্ধবীদের সাথে কথা বলে। এখন বুঝো ঠেলা কেমন লাগে। আমি কি জানি ও তলে তলে এত দূর, ওর মতো মেয়েকে কেটি গঙ্গায় ভাসি দিব, তাও ওই মাতালে ছেলের সঙ্গে বিয়ে দিব না। তোমরা যতই যা বলো, শামিমকে আমার জীবন থেকে সরাতে পারবে না, আমি ওকেই বিয়ে করব। তোর এত বড় সাহস, তোর কিছু বলেছি? এই ছাড়ো ছাড়ো, শিয়া নামে গায়ে হাত তুলো না। তুমি আমার গায়ে হাত তুললা আর তুমি শামিমের সঙ্গে আমার বিয়ে দিবা না, আমি এক্ষুনি গলা জড়িয়ে দিব।